কার রিপেয়ারিং শপ। তো কার রিপেয়ারিং শপ আপনি কোথায় দিতে পারেন? কার রিপেয়ারিং শপ দেওয়ার মতো অনেক ভালো ভালো জায়গা আছে। তো আপনি জায়গাগুলো সিলেক্ট করবেন, আর সেইখানে আপনি কার রিপেয়ারিং এর কাজগুলো করতে পারেন। তো কার রিপেয়ারিং এ আপনার কম ইনভেস্ট, কিন্তু এখানে মুনাফা বেশি। মুনাফা এখানে 80%, 90% মুনাফা আছে। তো আপনার শুধুমাত্র হাতের কিছু কাজ, তো ওইটা থেকে শ্রমের বিনিময়ে টাকা। তো আপনি যদি এই কার রিপেয়ারিং এর বিজনেস করতে পারেন, মোটামুটি এইখান থেকে ভালো পরিমাণে টাকা আয় করতে পারবেন। প্রায় 21,000 থেকে আপনি প্রায় 3.5 লাখ টাকা পর্যন্ত গ্রো করতে পারবেন মান্থলি। তো এটা আপনি কিভাবে করবেন আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি কার রিপেয়ারিং শিখে তার উপর করতে